এই ছেলেটির সাবান কাটা ভিডিও দেখে তো পুরো বিশ্ব অবাক হয়ে গেল। এই ছেলেটি যখন $50 সাবানটা কাটলো তখন সুন্দর এবং ইমিজি হলো। এরপরে সে যখন $100 সাবানটা কাটলো তখন আরেকটু সুন্দর এবং ইমিজি হলো। এরপর সে $150 টাকার সাবানটা কাটলো, সেটা আরো ইমিজি, এবং $200 টাকার সাবানটা যখন কাটলো সেটা আরো একটু সুন্দর। এরপর সে এমন একটি সাবান কাটবে সেটা দেখে অবাক হবেন। সেটা দেখার আগে আপনার কারা আমাকে সত্যিকার ভালোবাসেন তারাই ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর কমেন্ট করে লিখতে হলে আই লাভ ইউ লিখে দেন। বন্ধুরা, সে যখন $500 টাকার সাবানটা কাটলো অনেক সুন্দর এবং ইমিজি হলো, যেটা দেখে সবাই অবাক হয়ে গেল।